আমাদের দ্বিতীয় ওষুধ ব্রাইনিয়া অ্যালবা। ব্রাইনিয়া রোগী সাধারণত ব্রাইনিয়ার কাশিটা ধীরে হয় এবং এ সময় রোগীর জিহ্বা সাদা থাকে এবং প্রচন্ড পিপাসা থাকে এবং একটা শুষ্ক কাশি হয় এবং যে কোনো মুভমেন্টে বেশি হয়। রোগী অলওয়েজ একটা বিছানার মধ্যে শুয়ে প্রপার রেস্ট আশা করে এবং প্রত্যেকবার কাশির পর জল পান করে। এবং এই সিমটমস এর উপর যদি আমাদের ব্রায়োনিয়া 200 পাওয়ারে সকাল বিকেল করে 2 দিন 4টে বা 6টা ডোজ দেওয়া যায়, আশা করি এই 4টে 6টা ডোজে 2 মাস 4 মাস 6 মাসের কাশি ভালো।